হেমন্ত, তোমার অপেক্ষায় বসে থাকা হৈমন্তী বিকালের নীরব সৌন্দর্যকে আসবে, নাকি তোমার পরশে গন্ধরাজ শিউলি কামিনী হিমছড়ি ছাতিমের গন্ধ কাছে টানবে? তবে যাই বলো হেমন্ত, তোমার সকালের হালকা কুয়াশা শিশির ভেজা ঘাসে মন জোড়ায়। ভোরের পাখির কিচির মিচির শব্দ, নীলাকাশের রং ও রোদের মিতালি জানান দেয় হেমন্ত এসেছে। আবার কুয়াশার গহ্বরে তোমার নীরব আগমন যেন নিভৃত চারির বেশ। তোমার এমন বেশে সব মোহ বাদ দিয়ে তখন প্রকৃতিতেই হারাতে চায় মানুষ। সঙ্গে সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলা আর কৃষক কিষানের আনন্দ, সবই হেমন্ত তোমার রূপের আনুষঙ্গ। হেমন্ত, তোমার কৈশোরাজ শহরের আবরণে আবৃত হলেও তোমার আগমনে গ্রাম আজও রূপ নেয় স্বর্গে। সাদামাটা মানুষের সাথে প্রকৃতির মিলনের এক মধুর ঋতু তুমি। শিশির ভেজা সকালে ঘাসের ডগায় পা ফেলে কাজে যায় কৃষক, সাথে শিশুরা রোদ মাখে গায়। মাকড়সাও খুব মায়া করে জাল বনে তোমার শিশিরে ভিজবে বলে। তোমার অপেক্ষায় থাকে বাল্য দলেরা। চাষিরা ঘরে তোলে সোনালি ধান, হাট থেকে মাছ মাংস কিনে নতুন ধানের সেই চাল দিয়ে হয় নবান্নের উৎসব। যার অপেক্ষায় মুখিয়ে থাকে পাড়া মহল্লার কিশোর কিশোরীর দল। কলাপাতা বা নানা পাতে গরম ভাতের ধোঁয়ায় ফু দিয়ে মুখে তুলে বলে, দাদি আরেকটু ভাত আর ঝোল হবে। যদিও এখন নবান্নের সে চিঠি খুব একটা পৌঁছায় না কৈশোরের কাছে। হেমন্ত, তোমার আগমনে ধান ঘরে তোলার আমেজাজ অনেকটাই মলিন। এখন শহুরে মেশিনে দাগ কাটছে তোমার কাপড়ের বুননে। তবে মেশিনে ঐতিহ্য হারালেও বদলায় রীতি। ধান কাটার দল এখন ধান আধুনিক মেশিনে মারালেও ঘরের গাদার চিত্র মন জোড়ায় এখনো। হেমন্ত, তোমার বিকেল সাজে নিজের মতো করে। বিশেষ করে পাকা ধানে সূর্যের হেলে আসা কিরণ নতুন রূপ দেয় প্রকৃতির। গাছের পাতায় ঝিলমিল রোদের ঝলকানিতে পায় ছন্দ। কালের বিবর্তনে গ্রাম্য ঢেকির শব্দ আজ হারিয়ে গেলেও হারায়নি মোরগের ডাক। হেমন্তের অমৃত খেজুরের রসের মোহ আছে থাকুক বহুকাল বহু বছর।